আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি কার্যকরী ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসলে এই শীতের মধ্যে অনেকে আছে যারা পাখি পালন টালন করেন বা পাখির বাচ্চা কিনেন। এই সময় মূলত চন্দনা টিয়া পাখির বাচ্চাটা পাওয়া যায়। তো সেক্ষেত্রে এই চন্দনা পাখির আমি এখানে বর্তমানে আসলে আমার পাখির জন্য খাবার বানাইতেছি। তো বানাইতে বানাইতে আমি কিছু কথা বলে নিই, খুবই গুরুত্বপূর্ণ কথা। যদি আপনাদের পাখি পালে থাকেন বা বাচ্চা পাখি পালে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জি, কাজের কথায় আসি, সেটা হলো অনেকে চন্দনা পাখি নিতেছেন, কিনতেছেন বর্তমানে। তবে এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে চন্দনা পাখির বাচ্চা 1000টার মধ্যে 990টা বাচ্চা মারা যায়। এটার মূলত কিছু কারণ আছে। সেটা হচ্ছে, আগে যখন পাখি কিনবেন আপনারা, সেটা তখন ভালো করে দেখে নেবেন যে পাখিটা কি ঠিক আছে কিনা। পাখিটা কিভাবে বুঝবেন যে ঠিক আছে কিনা, সেটা আপনাদের একটু পর দেখাইতেছি। আর আমরা মূলত পাখিদের যে খাবারটা খাওয়াই, সেটা পাখিদের কাছে খাবার না, আসলে সেটা তাদের কাছে বিষ হয়ে যায়। তো পাখিকে সুস্থ রাখতে চাইলে এবং পাখিকে বড় করতে চাইলে, আপনারা ইতিমধ্যে আমার চন্দনার বাচ্চাটাকে দেখছেন। ইনশাল্লাহ আমি এটাকে আপনাদেরকে বড় করে দেখাবো। ইনশাল্লাহ বড় হবে, তার কিছুই হবে না। তো অবশ্যই অনেকে বলে যে ভাই আমার পাখি বাঁচতেছে না, অসুস্থ অসুস্থ। এগুলোর কারণ হচ্ছে, আমরা যে পাখিদেরকে খাবারটা খাওয়াই, সাধারণ নর্মাল যে হ্যান্ড ফিডিংটা খাওয়াই, এটা ওদের কাছে খাবার না, এটা ওদের কাছে বিষ। তো তাদের জন্য আমি বলবো যে আপনি কারো কথায় কান দেবেন না, কারো কথায় না। আপনি যদি চন্দনার বাচ্চাকে বড় করতে চান, দেশিটা পাখির কিন্তু এরকম সমস্যা হয় না, তবে এই চন্দনাটার কিন্তু অনেক সমস্যা হয়। তার মানে অল্প একটু অসুখ হলেই পাখিগুলো মারা যায়। আর বিশেষ করে আমরা যে খাবার খাওয়াই, সেটা ওরা হজম করতে পারে না দেখে পাখিগুলো কিন্তু মারা যায়। তো আমি তাদেরকে বলবো, এটা আসলে খাবারের প্রবলেম। তো যে সে খাবার, যার তার কথা না শুনে যে সে খাবার খাওয়াবেন না। তাদেরকে একমাত্র একটাই খাবার তাদের জন্য আছে, যে খাবারটা তাদেরকে খাওয়ালে কিছু হবে না, তারা সহজেই হজম করতে পারবে। আর সেটা হচ্ছে নিউট্রিবার্ড A21। এই খাবারটা অবশ্যই আপনারা যাই পাখিদের দোকানে যাই বললেই পেয়ে যাবেন, এবং অবশ্যই তার এক্সপায়ার ডেটটা ভালো করে চেক করে নেবেন। জি, আর পাখিদের খাবারের এই যে দেখেন আমি কীরকম পাতলা করছি, ঠিক এরকম পাতলা করতে হবে। বেশি ঘন করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। বেশি ঘন করলে পাখিটা হজম করতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু পাখিটা মারা যাবে। আর আমি ইতিমধ্যেই এর আগে আমিও একবার চন্দনা কিনছিলাম, তখন আমি পাখিটাকে বাঁচাইতে পারিনি। এই যে সেম আমি সাধারণ নর্মাল হ্যান্ড ফিডিং, ওই যে কি একটা হ্যান্ড ফিডিং পাওয়া যায়, এগুলো আমি খাওয়াইছিলাম। তখন তো আমি জানতাম না, ওইটা আসলে আমার ফার্স্ট পাখি ছিল, তখন আমার ওইটা ফার্স্ট অভিজ্ঞতা। তো ওই পাখিটাকে বাঁচাইতে পারিনি। তারপরে আমি 2টা আমাদের রিংনেক টিয়া বড় করছি, একটা হারাই গেছে, ট্রেনিং করাইতে পারি নাই সময়ের অভাবে। কিন্তু আরেকটা আছে, কখনোই হারায় না। ধরেন যে সব সময় ছেড়ে দেওয়া থাকে, আবার সন্ধ্যা লাগলে চলে আসে বাসায়, বা আমি ডাক দিলে চলে আসে। তো চন্দনায় কিন্তু আরও বেশি পোষ, মানে চন্দনা কিন্তু আপনার কাছে 2 দিন বা 3 দিন রাখবেন, দেখবেন যে আপনার কাছ থেকে নড়বে না, আপনাদের দেখতে পেলে চেঁচামেচি করবে, আপনার কাছে আসার চেষ্টা করবে। তো এই যে দেখেন, আরেকটা কথা, সেটা হচ্ছে পাখির অসুখ হলো, সে কথার কথা, আপনি তখন পড়ে গেলেন টেনশানে। তখন কেউ বলতেছে, আপনার একজন কাছে শুনলেন যে ভাই সে কথা হজম হইতেছে না, তারা পায়খানা করতেছে না। তো আপনি একজনের কাছে বললেন, সে বললো যে নিউট্রিবার্ড, নিউট্রিবার্ড নয়, সে আপনাকে বললো মটিগাট খাওয়ান বা অমিডন খাওয়ান। তারপর আমারে বললেন, আমি বললাম যে আপনি মটিগাট না, আপনি অমিডন খাওয়ান। আরেকজন বললো যে আপনি পশু হাসপাতালের দোকানগুলোতে যায় ভালো দেখে একটা হজমের সিরাপ নিয়ে আসেন। তো আপনারা করতেছেন কি, এই সবারগুলোই ট্রাই করতেছেন। এই ক্ষেত্রে কিন্তু পাখিটা মারা যাবে। এটা করা যাবে না। যে কোনো একজনের সাজেশান নেবেন, যে কোনো একজন, সেটা হোক আমি বা হোক আরেকজন, সে তার কথাই মেনে নেবেন। যারা পাখি পালে অবশ্যই তাদের কাছ থেকে সাজেশান নেবেন। আবার এমন কারো কাছ থেকে সাজেশান নেন না যে আসলে জানেই না, এরকম কারো কাছ থেকে নেওয়া যাবে না। তো আমি আমার পাখির জন্য এই যে খাবার বানাইতেছি, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমার এখানে কিন্তু আমি জগ, এটা
এটাতে পানি গরম করি, এখানে পানি গরম করলাম মাত্র, করে কিন্তু আমি খাবার গুলতেছি যে খাবারগুলো হয়ে গেছে, তবে ঠান্ডা হয় নাই দেখে আমি এখনও দিতেছি না। আমার মনে হইতেছে যে এখানে আরেকটু পানি প্রয়োজন, একটু ঘন হয়ে গেছে, আমি সেজন্য আরেকটু পানি দিয়ে নিতেছি, পানি দিয়ে পাতলা করে নিতেছি। আর অবশ্যই চন্দনাকে বেশি কিন্তু খাওয়াবেন না, বেশি খাওয়ালে পাখি কিন্তু মরে যাবে। আপনাকে অবশ্যই প্রতিবার যখন খাওয়াবেন 16 থেকে 20 ml 20 ml খাবার প্রতিবারে খাওয়াতে পারেন, দিনে 3 থেকে 4 বার, এর বেশি নয়, 3 থেকে 4 বার। আর পাখিকে অবশ্যই, বর্তমান ঠান্ডার সময় অনেক ঠান্ডা পড়ছে, এই সময় পাখিদেরকে অবশ্যই একটা ভালো জায়গায় রাখবেন যেখানে বাতাস যাবে না, চারিদিকটা কাপড় দিয়ে ঘিরায় রাখবেন এবং পারলে লাইট দিয়ে দেবেন। আমি আমার পাখিকে কীভাবে রাখছি সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আচ্ছা, আমার খাবারগুলো রেডি, আমার এই যে সিরিঞ্জটা আমি নিয়ে নিলাম, এই যে খাবার এখানে, চলেন আমি আপনাদেরকে দেখাই আমার পাখি কোথায় কীভাবে রাখছি এবং কীভাবে হ্যান্ড ফিডিং করাবো মূলত। চলেন, এই যে এটা আমার রুম, এই যে এখানে দেখেন আমি পাখি রাখছি, দেখেন আমার ভিতরে কিন্তু 2টা খাঁচা আছে, এখানে 2টা খাঁচার মধ্যে লাইট দেওয়া আছে, প্লাস কাপড় দিয়ে কিন্তু আমার মায়ের রন্নাটা দিয়ে ঢেকে দেওয়া আছে পাখিটা। এই যে দেখেন, এটা হচ্ছে আমার বড় পাখি ডেংনেক। আর এখানে আরেকটা বিষয় আছে, দেখেন আমি এখানে আরেকটা কাজ করছি কি, এই যে ফ্যানের যে রেগুলেটর আছে না, এই যে দেখেন এটা কিন্তু আমি লাগাই নিছি। এখানে দেখেন আমি যখন ঘোরাবো, যখন আমার তাপ মনে হবে যে আমার বেশি যাচ্ছে, আবার কম করার প্রয়োজন, তখন কিন্তু আমি এই যে এটা যদি ঘোরায় দিই কমে যাবে, এই যে দেখছেন কমে যাচ্ছে। এভাবে আপনার ইচ্ছা মতো করে নিতে পারবেন। আর রুম টেম্পারেচারের একটা বিষয় আছে, যদি মিটার কারো বাসায় থাকে সেটাও ভালো। রুম টেম্পারেচার 22 থেকে 24 এর মধ্যে রুম টেম্পারেচার রাখতে হবে, তাহলে প্যাকেটার কিছু হবে না, বাতাস যাওয়া যাবে না। দেখছেন আমার লাইটটা, এই যে এই রেগুলেটর দিয়ে আমি অফ করতেছি, আবার ইচ্ছা মতন করে নিতেছি, বাড়ায় নিতেছি। এই যে দেখেন আমার ছোটো চন্দনার বাচ্চাটা মূলত এই খাঁচাতে আছে। এই যে দেখেন আমি রাখছি কীভাবে, এখানে আবার তুলা দেওয়া আছে। উই কিন্তু দেখেন পাখিটা কিন্তু নাই, পাখি আছে কিন্তু তুলার ভিতর ঢুকে গেছে। তো এই তুলার মধ্যে রাখাও একটু সমস্যা আছে, চোখে তুলা লাগলে একটু প্রবলেম করে। এই যে দেখেন আমি মাথায় চলে গেছে। তো সেই ক্ষেত্রে এই যে দেখেন এখানে কিন্তু আবার ঢেকে দেওয়া আছে, এখানে বাতাস ঢোকার কোনো চান্স নেই, প্লাস লাইটের তাপ দেওয়া আছে। এবং ওই কোণাতে যাওয়ার কারণ ওর একটু গরম লেগে গেছে, সে কারণেই ওই দিকে সরে গেছে। দেখেন আমি বক্সটা দিয়েছি কিন্তু বড়, যে কার্টুনটা রাখছি সে কার্টুনটা আমি দিয়ে দিয়েছি বড়, যাতে ওর সুবিধা মতন ও যাইতে পারে। যদি গরম লাগে তাহলে দূরে চলে যাবে, এবং যদি ঠান্ডা লাগে তাহলে লাইটের কাছে আগে আসবে। তো চলুন আমরা ওকে হ্যান্ড ফিডিং করাবো। আর তখন আর একটা কথা আমি মিস করছিলাম, যে পরে দেখাইতেছি, সেটা হচ্ছে পাখির অ্যাক্টিভিটি আপনারা কীভাবে বুঝবেন সে সুস্থ আছে কি না, সেটা দেখার জন্য 1 মিনিট, সেটা দেখার জন্য আপনাদের একটা কাজ করতে হবে। আপনি আপনার পাখিটাকে যখন কিনবেন বা আপনার কাছে আসবে, তখন আপনি পাখিটাকে দেখবেন। পাখিটাকে আমি 1 মিনিট, আমার পাখিটার চোখে মুখে একটু তুলা লাগছে, তো আমি এটা একটু পরিষ্কার করে দিই, তারপর আপনাদেরকে দেখাই দিচ্ছি কীভাবে আপনারা বুঝবেন যে আপনার পাখি সুস্থ আছে কি না, সেটা আপনারা বুঝবেন। আমি এটার নাম রাখছি রোজ, আর আমার ওই বড়টার নাম রোমিও। এই যে দেখেন পাখিকে আমি, এই যে দেখেন আমি ওরা হাত দিতেছি, এভাবে ওরা মুখে ধরেছি, দেখছেন খাওয়ার চেষ্টা করছে, একমতো কাঁপতেছে, ভাইব্রেশন করতেছে, যেমন ফোনে আমাদের ভাইব্রেট দেওয়া থাকলে যে অবস্থাটা হয়, ঠিক সেরকম দেখেন কাঁপতেছে, খাওয়ার চেষ্টা করতেছে। এটা হচ্ছে পাখির সুস্থ আছে কি না এটা বোঝার নিয়ম। যদি এরকম করে, হ্যাঁ পাখি সুস্থ আছে, ঠিক আছে। এই যে দেখেন আমার এটা কিন্তু অলরেডি টেম হয়ে গেছে। দেখেন আমি যদি এখানে আসি, সে কথা আমি যদি ওরা ডাক দিয়েছি কিন্তু চলে আসবো আমার কাছে। রোজ কাম, রোজ কাম, রোজ কাম, রোজ আসো, দেখছেন চলে আসতেছে। এই হলো চন্দনার অবস্থা। খুবই তাড়াতাড়ি পোষ, মানে আর এত পোষ হয় যে তার মানে খুব ফ্রি ফ্লাইংও দেয়। যদি আপনি আপনার বাসার আশেপাশে চিনাইতে পারেন, তাহলে কখনোই আপনার বাসা থেকে যাবে না। তবে এখানে একটা বিষয় আছে, চোখের ঘোলা ওদের থাকে। চোখ কিন্তু এটা আমরা যে চোখ দেখতেছি, এর চোখ কিন্তু আসলে সে চোখ না। এদের চোখ হবে যখন ছোট হয়ে যাবে চোখ, তখন হচ্ছে এটাকে বলা যায় যে চোখ ফোটে। এটা আসল চোখ না ওদের।
তো আমি এই যে আমার খাবারটা গুলে নিতেছি, আসলে ঠান্ডা হয়েছে কিনা আমি চেক করবো, কারণ গরম যদি আমি খাওয়াই তাহলে ওর খাদ্য থলিটা ফুটো হয়ে যাবে, ফুটো হয়ে খাবার বেরিয়ে আসবে, সেক্ষেত্রে পাখিটা মারা যাবে। তো একটু আমি আমার ফোনটা সাইডে রাখতেছি, আমি খাবারটা তুলে নিই, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি ফোনটা খাঁচার উপর রাখলাম, যে দেখতে পাচ্ছেন খাবার, আমি আসলে দেখে নিই যে প্যাকেটটা খাওয়ানো যাবে কিনা, খাবার কি পরিমাণ মতো ঠান্ডা হয়েছে কিনা। জি হ্যাঁ, পরিমাণ মতো ঠান্ডা হয়েছে। এখন কিন্তু এই খাবারটা আমার কুসুম গরম হয়ে আছে, তো আমি এটাই এই অবস্থায় কিন্তু আমি কুসুম গরমটাই খাওয়াবো। ওরে এই যে আমি আমার এখন এই যে সিরিঞ্জ নিয়ে নিলাম, এই সিরিঞ্জটা আমি দারাজ থেকে কিনছিলাম, এটা এখানে ধরে 20 ml খাবার, আমি 20 ml খাওয়াবো। আর এই যে এটা হচ্ছে বাটারফ্লাই, এই যে আমি খাবারটা তুলে নিতেছি সিরিঞ্জে আস্তে করে। আচ্ছা, এখানে একটা বিষয় আছে, এই যে দেখেন আপনারা গ্যাস দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই গ্যাসটা আমার বের করে নিতে হবে। এই গ্যাসটা বের করার জন্য আমাকে এভাবে সিরিঞ্জটা ধরতে হবে। ধরে আমি এখানে একটা টিস্যু নিয়ে নিই একটু, জি এই যে এখানে দেখেন, এখানে গ্যাসটা আছে, গ্যাসটা কি আপনারা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, গ্যাসটা দেখা যাচ্ছে, এই যে দেখেন গ্যাস এদিকে করলে উপরে উঠতেছে, এদিকে করলে ওইদিকে চলে যাচ্ছে। তো আমি এই ক্ষেত্রে এইদিকে করে নিলাম, করে নিয়ে আমি এখন কিছুটা খাবার ফেলে দেবো। আর খাবারটা যাতে নষ্ট, তার মানে ঘর যাতে নোংরা না হয়, সেক্ষেত্রে আমি টিস্যু ব্যবহার করতেছি। যে এই যে দেখেন এখন কিন্তু গ্যাসটা নেই, এখন কিন্তু আর গ্যাসটা নেই। জি আমি একটু অল্প একটু খাবার এখানে রেখে দিতেছি, এটা এখন আমি দেখে নেই যে আসলে গরমটা কী অবস্থা। হ্যাঁ, এই গরমে প্যাকেট কিছুই হবে না। ঠিক আছে, চলেন এখন প্যাকেটারে হ্যান্ড ফিট করা। এখানে হ্যান্ড ফিট করাতে গেলে অনেকের পাখি আছে হ্যান্ড ফিট করতে চায় না, খাইতে চায় না, ভয় করে। তো তাদেরকে বলবো যে আসলে একটু সাবধানে করাইবেন আপনারা, কেননা পাখিদের শ্বাসনালীতে যদি খাবার চলে যায় কোনো রকমে, তাহলে কিন্তু পাখিটা মারা যাবে। সেক্ষেত্রে এই যে এই বাটারফ্লাইয়ের যে এটা একটু বড় হয়ে আছে, মিনিমাম আপনি 1 ইঞ্চি ভিতরে দেবেন। 1 ইঞ্চি ভিতরে যে কোনো এক সাইড দিয়ে, মাঝখান দিয়ে দিবেন না, কারণ মাঝখানে শ্বাসনালীটা থাকে। 1 ইঞ্চি পর কিন্তু আর শ্বাসনালীটা থাকে না, তাহলে ওর গলাতে চলে যাবে খাবার। সেক্ষেত্রে শ্বাসনালীর ভিতরে যাওয়ার কোনো ভয় থাকবে না। তারপরেও একটা ভয় থাকে, সেটা হচ্ছে যে গ্যাসটা আমি বের করে দিলাম, সেই গ্যাসটা যদি থেকে যায় তাহলে তাও কিন্তু পাখিটা মারা যাবে। আর অবশ্যই খাওয়ানোর সময় দিনে একবার করে হলো মটিগার্ড বা অমিডন, আমি মটিগার্ড ইউজ করি। মটিগার্ডটা আপনি 10 ভাগ করবেন, 10 ভাগের 1 ভাগ খাবার মিশিয়ে দেবেন। এই যে দেখেন আমার প্যাকেটে কিন্তু দেখেন উনি নিজেই খাইতে যাবে। দেখেন এই যে আমি ওর নিচে এই যে দেখেন আমি খাবার কীভাবে খাওয়াবো, যে কোনো এই যে এভাবে ধরছি আমি, এই যে এভাবে ধরছি। এখন আমি যে কোনো এক পাশে, মাঝখান দিয়ে দিব না, ঠোঁটের হয় বাম পাশ দিয়ে দেবো, নয় ডান পাশ দিয়ে দেবো। তাই আমি বাম পাশ দিয়ে দিতেছি, এই যে বাম পাশ দিয়ে দেখেন আমি দিয়ে দিছি। এই যে উনি কিন্তু নিয়ে নিছে এটা, এই যে আমি এখন পুশ করে দিব আস্তে আস্তে, অল্প একটু পুশ করে দিছি, দেখেন পুশ করতেছি, পুশ করে আমি বের করে নিলাম। একবারে যে একবারেও খাওয়ানো যাবে না, অল্প, তার মানে ধীরে ধীরে পাখি কিন্তু নিজে খাইতে যাবে। দেখেন আপনার এই যে আবারও যদি আমি হাত দিই, দেখেন পাখি কেমন করতেছে খাওয়ার জন্য। তার মানে এটা মানে পাখি একদম ফুল সুস্থ এবং ফুল অ্যাক্টিভ পাখি। দেখছেন খাওয়ার জন্য কীরকম ব্যাকুল হয়ে আছে। আর অসুস্থ পাখি হলে খাইতে যাবে না। এটা হচ্ছে পাখি সুস্থ আছে কিনা এটা বোঝার মেন সমস্যা। আর এই চন্দনা পাখিটা খুবই সেন্সিটিভ, কেননা ওই যে 1000টাই 990টাই মারা যায়, 10টা আছে। তো ইনশাল্লাহ আশা করি এই চন্দনার বাচ্চাটা আপনারা দেখতেছেন, এটাকে হয়তোবা আপনাদের দোয়ায় বড় করে আমি দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমি কিন্তু আর খাবার দিতেছি না, উনি কিন্তু খাওয়ার জন্য ছটফট করতেছেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যাদের কোনো রকমের পাখির যদি কোনো হেল্প প্রয়োজন হয় বা কোনো অসুস্থ হয় পাখিটা কি, অবশ্যই আমাকে জানাবেন। আমি আমার সাধ্য মতন চেষ্টা করব আপনাদের
পাখিদেরকে হেল্প করার জন্য। কারণ আমি একজন পাগল পশুপ্রেমিক, শুধু পাখি না সকল রকমের পশুই আমি অনেক অনেক ভালোবাসি। আমি জানি না কেন এটা। আমার বাবাও, আমি শুনছি আমার বাবা নাকি যখন ছোট ছিল তখন নাকি বড় বড় গাছে অনেক টিয়া পাখির বাসা করতো। ওনারা সবাই মিলে এরকম বাচ্চা টাচ্চা নিয়ে আসতো। ওনারা কিনতো না, এখন তো আর পাওয়া যায় না, তখন নাকি গাছে গাছে পাওয়া যায়। তো যে আমি কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু পুরোটা খাওয়াবো না, কারণ আমি কিন্তু খাওয়াইছি পাখিরে। আমি আর অল্প একটু খাওয়াবো, খাওয়াই বাকিটা হয়তো বা ফেলে দেবো। আমি ভুল করে বেশি গুলে ফেলছি, আর নাহলে আমার বড়োটারে দিয়ে দেবো। বড়োটারে দিলে বড়োটা খেয়ে নেবে। দেখেন আবার আমি হ্যান্ড ফিডিং করাইতেছি, এবার একটু ভালো করে দেখবেন। আর মূলত খাবার আপনারা যে সে খাবার কি খাওয়াবেন না, আপনারা জাস্ট একটাই খাবার এদের জন্য পারফেক্ট, সেটা হচ্ছে নিউট্রিবার্ড 21 A21। তবে খাবার কেনার আগে সতর্ক থাকবেন যে খাবারের এক্সপায়ার ডেট ঠিক আছে কিনা। এই যে পাখিটারে আমি খাইয়ে দিলাম, এখন আমি কিন্তু আবার ওরে রাখে দেবো। এই যে এটা একটু আমার বড়টারে দিয়ে দিতেছি। এই যে বড়টারে আমি এখানে রাখছি, কারণ বড়টার একটু ঠান্ডা লাগছে, সর্দি লাগছে, হাঁচি ফেলতেছে। মিমিয়া নাও, দেখেন ও কিন্তু খাইতেছে। ওর গলার ভিতরে দিতে হয় না, মুখে দিলে হবে, কেননা শ্বাসনালীতে যাবার ভয় বড় হলে আর থাকে না। এই প্রথম 1 মাস বা 40 দিনের মতন এই ভয়টা থাকে, তারপরে আর ভয়টা থাকে না শ্বাসনালীতে যাওয়ার মতন। আমার আরও পাখি আছে বাজরিকার, ওগুলো বাড়িতে আছে, ওগুলো অন্য একদিন দেখাবো আপনাদেরকে। আশা করি সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে। আর আপনাদের পাখির যদি কোনো রকমের অসুস্থ হয় বা কোনো রকমের ইনফরমেশনের প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই জানাবেন, নিজের ভাই মনে করে ইনশাল্লাহ। যদি চন্দনা পাখির বাচ্চা আপনি পেলে থাকেন, তাহলে অবশ্যই নিউট্রিবার্ড A21 খাবারটা দিবেন, অন্য কোনো খাবার দেওয়া যাবে না। যদি দেন তাহলে কিন্তু সেক্ষেত্রে পাখিটা হজম করতে পারবে না, খাবার মারা যাবে। আর এই চন্দনা পাখিটা কিন্তু ওই কারণেই মারা যায়। অনেকের কাছ থেকে শুনবেন যারা পাখি টাকি পালে, যে চন্দনার বাচ্চা বাঁচে না কেন, বাঁচে না, শুনবেন কারণ ওই একটাই, যে খাবার। আর সেটা হচ্ছে এক একজনের থেকে এক এক রকম পরামর্শ নেন, যে কোনো একজনের পরামর্শ নেবেন, তাহলে আশা করি কিছু হবে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।